किशोर कुमार। किशोर कुमार छिलेन एकजन विख्यात भारतीय बांगाली संगीत शिल्पी। तिनि शुधु एकजन विख्यात गायकी छिलेन ना, पाशापाशी तिनि छिलेन एकजन गीतिकार, सुरकार, अभिनेता, चलचित्र परिचालक, चित्रनाट्यकार एवं रेकर्ड प्रयोजक। এই বিখ্যাত মানুষটির জন্ম 1929 সালের 4 আগস্ট। তিনি মধ্যপ্রদেশের খান্ডওয়াতে বাঙালি গাঙ্গুলি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা কুঞ্জলাল গাঙ্গুলি ছিলেন একজন উকিল। তার মায়ের নাম ছিল গৌরী দেবী। কিশোর কুমারের জন্ম নাম ছিল আভাস কুমার গাঙ্গুলি। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। কিশোর কুমারের শৈশবকালীন সময়ে তার বড়দা অশোক কুমার বোম্বেতে হিন্দি চলচ্চিত্র জগতে বড় সাফল্য পান। তার দাদার এই সফলতাই ছোট্ট কিশোরের উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। ছোটবেলা থেকেই কিশোর বিখ্যাত গায়ক কুন্তলাল সাইগালের একজন বড় ভক্ত ছিলেন। তিনি সাইগালের গানগুলি অনুকরণ করতেন। কিশোর কুমারের অভিনয় খুব একটা পছন্দ ছিল না, তিনি গান গাইতেই চাইতেন, কিন্তু তার গানের কোনোরকম ধরাবাঁধা শিক্ষা ছিল না। দাদা অশোক কুমারের ফিল্ম জগতে অনেক পরিচিত থাকার ফলে কিশোর কুমার বেশ কিছু চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান, কিন্তু সেগুলি দর্শক মহলে কোনো সাড়া ফেলতে পারেনি। তবে তিনি এই চলচ্চিত্রগুলোয় গান গাইবার সুযোগ পেতেন। তিনি প্রথম দিকে কুন্দলাল সাইগালের নকল করে গাইতেন, তারপর শচীন দেব বর্মনের পরামর্শে তিনি নিজের গাইবার কায়দা পাল্টান এবং তিনি এমন এক গাইবার কায়দা উদ্ভাবন করেন যা ছিল সম্পূর্ণ আলাদা। তার এই গাইবার কায়দা খুব জনপ্রিয় হয়ে ওঠে। তার অভিনয়ের কায়দাও ছিল সম্পূর্ণ আলাদা, যা সেই সময়ে প্রবল জনপ্রিয় নায়কদের থেকে তাকে সম্পূর্ণ আলাদা স্থান দিয়েছিল। 50-এর দশকের শেষ দিকে তিনি ছিলেন একজন প্রবল ব্যস্ত সফল গায়ক। কিশোর কুমার বিভিন্ন ভারতীয় ভাষায় গান গেয়েছিলেন, যার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, মারাঠি সহ আরও অনেক ভাষা। তিনি 8 বার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য গায়কের জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন। সাধারণত গায়ক হিসেবে তাকে দেখা গেলেও তিনি হিন্দি চলচ্চিত্র জগতের একজন গুরুত্বপূর্ণ অভিনেতাও ছিলেন। তার অভিনীত কয়েকটি চলচ্চিত্র হল বাপরে বাপ, চলতি কা নাম গাড়ি, হাফ টিকিট ইত্যাদি। 1987 সালের 13 অক্টোবর মাত্র 58 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে ভারতের এই জনপ্রিয় শিল্পীর মৃত্যু ঘটে। আজ এই মহান ব্যক্তি কিশোর কুমারের 91তম জন্মবার্ষিকী। নোবেল বাংলার পক্ষ থেকে তার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।